একদিন নকরানি সাদা কোলগেটের মধ্যে লাল রং মিশিয়ে সেটিকে লাল রঙের বানিয়ে ফেলে আর তারপরে একটা লাল ব্রাশের মধ্যে লাগিয়ে সানকে মালিকের জন্য নিয়ে যায়। কারণ পাগলা মালিকের ফেভারিট কালার হচ্ছে লাল, তাই সে সবকিছু লাল লালই পছন্দ করে। কিছুক্ষণ পরে নকরানি চা বানায়, কিন্তু ঘরের মধ্যে লাল রং না থাকায় সে ওইভাবেই চা মালিকের জন্য নিয়ে যায়। দেখা মাত্রই মালিকের মাথা পুরো গরম হয়ে যায় আর সে নকরানিকে অনেক বকা দেয়। বকা শুনে নকরানি সেই চা নিয়ে আবার রান্না করে চলে যায় আর সেটার মধ্যে 4-5 চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে সেটিকে লাল রঙের বানিয়ে ফেলে। এরপরে মালিক যখন সেই চা খায়, ঝালের চোটে তার একদম 12টা বেজে যায়।